আসসালামু আলাইকুম, ওয়েলকাম টু মাই চ্যানেল। আমি রূপা বলছি। আশা করছি সবাই ভালো আছেন। কাছে ও দূরে, দেশ ও দেশের বাহির থেকে যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন, আপনাদের সবাইকে জানাই আন্তরিকভাবে স্বাগত। আজকে আমি চলে এসেছি বেস্ট ইলেকট্রনিক্স শোরুমে। তো আজকে আমি কথা বলবো ভ্যাকিউম ক্লিনার নিয়ে। যদি আমার ভিডিওটা দেখার পরে আপনাদের কাছে ভালো লাগে তো অবশ্যই একটা লাইক দিবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আজকে আমি হিটাচি ব্র্যান্ডের ভ্যাকিউম ক্লিনার নিয়ে কথা বলবো। তো ভ্যাকিউম ক্লিনারের কতটা ওয়াট হলে দ্রুত ডাস্ট টেনে নিবে আর আমাদের বাসা বাড়ি, অফিস বা মাদ্রাসায় খুবই প্রয়োজনীয় একটা জিনিস। তো হিটাচির এই ভ্যাকিউম ক্লিনারের দাম কত সেটাই আজকে জানবো। তো চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক। আসসালামু আলাইকুম রেজওয়ানা আপু, কেমন আছেন? জি, ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি আলহামদুলিল্লাহ। আপনি ভালো আছেন? হ্যাঁ, আবার কিন্তু আমি চলে আসলাম। তো আজকে আমাদেরকে কি দেখাচ্ছেন? আজকে দেখাবো হচ্ছে ভ্যাকুয়াম ক্লিনার। আচ্ছা আপু, আমাদের আজকে প্রথমত কোনটা দিয়ে শুরু করছেন? আচ্ছা, এই যে এই মডেলটা দেখছেন, এই দুইটাই হচ্ছে আপনার দুই সেম ফিচার, সেম ক্যাটাগরি। দুইটা কালার, একটা রেড কালার আর হচ্ছে আপনার গ্রিন কালার। 1600 ওয়াটের। আচ্ছা, 1600 ওয়াটের থেকে আমরা আজকে শুরু করি। তো এই 1600 ওয়াটের দুইটা কালার রয়েছে এখানে হোমের জন্য। তো আপু এটা বলেন, এটা সুবিধাটা কি কি রয়েছে? এটা হচ্ছে আপনার হোমের যে আমাদের যে কার্পেট, সোফা, পর্দা, তারপরে হচ্ছে এগুলো ডাস্ট ক্লিন করার জন্য। আচ্ছা, আমাদের যে বাসার যে দৈনন্দিন যে কাজগুলো রয়েছে সেগুলো কিন্তু অনেকটাই হেল্পফুল হবে এটা। আচ্ছা, তো এটার প্রাইসটা কত পড়বে আপু একটু বলে দেন। প্রাইস হচ্ছে ম্যাডাম 12,500 টাকা ডিসকাউন্ট দিয়ে 11,500। আচ্ছা, এটার কিন্তু এটার মধ্যে একটা ডিসকাউন্ট অফার রয়েছে। এটার এখন 12,000 টাকা, কিন্তু 500 টাকা ডিসকাউন্ট দিয়ে এখন 11,500 টাকা চলছে। তো এই যে দুইটা কালার দেখা দিচ্ছি আমি, দুইটা কালারই খুব সুন্দর। আপনাদের যেমন পছন্দ আপনারা কিন্তু নিয়ে নিতে পারেন। এটা কিন্তু হিটাচি ব্র্যান্ডের মধ্যে। হ্যাঁ, এটা হচ্ছে ম্যাডাম থাইল্যান্ড মেড। আচ্ছা, এখন পরবর্তী আমরা কোনটা দেখছি? যে এই দুটো মেটেরিয়াল আছে ম্যাডাম। আচ্ছা, এটা একটু বড়র মধ্যে। 1800 ওয়াটের। আচ্ছা, এটা একটু বড়র মধ্যে, যাদের একটু বড় প্রয়োজন তারা কিন্তু এটা দেখে নিতে পারেন। তো এখানে দুইটা কালার রয়েছে, একটা হোয়াইটের মধ্যে, একটা হচ্ছে একটা গ্রে কালারের মধ্যে। কম বেশি এটা হচ্ছে ম্যাডাম, এই দুইটা হচ্ছে 1600 ওয়াট আর এটা হচ্ছে আপনার 1800 ওয়াট। এটা গ্রে কালার আর এই মেরুন আর হোয়াইটের মধ্যে আছে 1600 ওয়াট। আচ্ছা, এটাও হচ্ছে সেম। আচ্ছা, আর সাথে এই পাশে হচ্ছে আরেকটা ছোট একটা থাকবে আর কি। আরেকটা ছোট থাকবে, ছোট একটা চেম্বার থাকবে, যেটা হচ্ছে আপনার ছোট জায়গা গ্লাসের মধ্যে যে থাকে, ময়লা অনেক পরে দেখা যায়, তো সেটাও পরিষ্কার করে দিবে। আচ্ছা, এটা বড় যে এটা ফ্লোর পরিষ্কার করার জন্য। ওকে, এটা হচ্ছে ম্যাডাম 1800 ওয়াট। এটা গ্রে কালার। আচ্ছা, এটার প্রাইসটা একটু বলেন। এটার প্রাইস হচ্ছে 13,800। ডিসকাউন্ট প্রাইস হচ্ছে 300 টাকা ডিসকাউন্ট দিয়ে 13,500। আচ্ছা, 13,800 এটা প্রাইস ছিল, ডিসকাউন্ট 300 টাকা, এখন প্রাইস হচ্ছে 13,500 টাকা। তা এখন পরেরটা যেটা দেখে নিব, এটা হচ্ছে ম্যাডাম 13,500 টাকা ডিসকাউন্ট দিয়ে 12,500। আচ্ছা, এটা কি সেম কাজ করবে, শুধু ওয়াটটা হচ্ছে কম বেশি। এটা 1600 ওয়াট, এটা 1800 ওয়াট। ওয়াট বেশি থাকলে সাকশন পাওয়ারটা বেশি থাকে, দ্রুত পরিষ্কার করার জন্য ওয়াটের আপনার এটা ভ্যারি করে। আচ্ছা আচ্ছা, এই পরবর্তীটা যেটা দেখছি সেটা হচ্ছে 1600-র মধ্যে। তো এটার প্রাইসটা আপু একটু বলেন। এটার প্রাইস হচ্ছে ম্যাডাম 13,500 টাকা ডিসকাউন্ট দিয়ে 12,500। আচ্ছা, তো এটার মধ্যে কিন্তু দুইটা কালার রয়েছে, কালার দুটো বলে দেন। দুইটা কালার হচ্ছে, একটা হচ্ছে হোয়াইট, অফ হোয়াইট, মেরুন। আচ্ছা, এগুলো কিন্তু প্রত্যেকটাই কিন্তু হিটাচির মধ্যে রয়েছে। তো আমরা এটা কিভাবে ব্যবহার করব সেটা একটু বলে দিচ্ছি, হয়তো বা অনেকেই জানে না। তো ভাইয়া একটু হেল্প করেন আমাকে। নিচে নামান। আচ্ছা আপু, বলেন একটু। এই যে ম্যাডাম, এটা হচ্ছে ডাস্টটাই পাশে জমা হবে আর এটা হচ্ছে আপনার ফিল্টারটা। এটা হচ্ছে আপনার ডাস্টটা যাতে ভিতরে না আসতে পারে, এই কারণে হচ্ছে এই ফিল্টারটা। আচ্ছা, ডাস্টটাই পাশে জমা। আচ্ছা, এটা আমরা খুলে পরিষ্কার করতে পারবো। ওকে, আচ্ছা, এই দোনোটাই তো একই টাইপের। আচ্ছা আচ্ছা, যারা একটু বড়র মধ্যে চাচ্ছে, যেমন মাদ্রাসা রয়েছে বা মসজিদ রয়েছে, তাদের জন্য কিন্তু একটা বড় সাইজের রয়েছে, যেটা হচ্ছে এই যে একটা বালতি ট্যাঙ্কের মতো দেখা যাচ্ছে। এটা হুইল সিস্টেম আছে, সহজেই ম্যাডাম আপনি যে এরকম ক্যারি করা যাবে। আচ্ছা আচ্ছা,
এটা যেখানে খুশি সেখানেই ব্যবহার করা যাবে। অনেকে দেখা যায় যে মানে কোনো শোরুমের জন্য ব্যবহার করতে চাচ্ছে, সেক্ষেত্রে এটা আচ্ছা। এটা কত ওয়াটের মধ্যে রয়েছে? এটা হচ্ছে ম্যাডাম আচ্ছা 2100 ওয়াট। এটার মানে প্রাইসটা কত? এটার প্রাইস হচ্ছে 18,500, 500 টাকা ডিসকাউন্ট দিয়ে 18,000 পড়বে। ওকে। এটার মধ্যে কালার হবে। আচ্ছা কালার কয়টা রয়েছে আপু? কালার হবে ম্যাডাম মেরুন, গ্রে কালার, মেরুন কালার আর হচ্ছে ব্ল্যাক কালার। আচ্ছা আমি 3টা কালারই শো করে দিচ্ছি। তো এই যে মেরুন কালারটা দেখায় দেই, অনেক সুন্দর একটা নাইস একটা কালার রয়েছে। তো এটা কিভাবে কাজ করবে আপু একটু হেল্প করে দেখান যদি আমাকে। আচ্ছা এটা হচ্ছে ম্যাডাম বড়, আর সাথে হচ্ছে আরো 2টা অ্যাকসেসরিজ আছে। আচ্ছা তো এটা সাথে দিয়ে দেওয়া হবে। আচ্ছা এইটা কি কাজে লাগবে আর ওই 2টা কি কাজে লাগবে একটু বলে দেন। আচ্ছা এটাও এই ক্লিন করার জন্যই, বাট ওই অ্যাকসেসরিজ গুলো হচ্ছে চিকন ছোট, যেগুলো হচ্ছে আপনার ওই জানালা, আর এটা হচ্ছে হ্যাঁ পরিষ্কার করার জন্য। আচ্ছা অনেক সময় দেখা যায় যে সোফার কোণার মধ্যে ময়লা থাকে, হ্যাঁ হ্যাঁ ক্লিন করার। আচ্ছা তো এটা কিভাবে মানে পরিষ্কার করবে এটা একটু যদি দেখাতেন আপু। তো দর্শক আমি কিন্তু আপনাদের কিভাবে কি হবে সেটা একটু মানে দেখিয়ে দিচ্ছি। তো এই যে এখানে ডাস্টটা জমা হবে, আচ্ছা এখানে ময়লা যা যা রয়েছে আমি কিন্তু সম্পূর্ণটা দেখিয়ে দিচ্ছি। সাথে আরো অ্যাকসেসরিজ গুলো আছে, এগুলো হচ্ছে এই একটা পাচ্ছেন। আচ্ছা আর হচ্ছে এটা হচ্ছে আচ্ছা এটা স্লিমের মধ্যে রয়েছে যে হ্যাঁ হ্যাঁ জানালার সুপার যেগুলো আছে এগুলো ক্লিন করার জন্য। আচ্ছা এটা তো এখানে মুখ লাগানো আছে। আর সাথে হচ্ছে যে এই বড়টা আছে, আর সাথে হচ্ছে এই 2টা আছে। আচ্ছা ওকে। আর এটা হচ্ছে ম্যাডাম ফিল্টার। ডাস্টটা এই পাশে থাকবে, আপনি ক্লিন করে ফেলতে পারবেন, আর ডাস্টটা যাতে এই পাশে উপরে না উঠে আসে এই জন্য এই ফিল্টারটা। আচ্ছা এটার বডিটা হচ্ছে ম্যাডাম অ্যালুমিনিয়াম স্টিল। আচ্ছা মরিচা টরিচা পড়বে না, টেকসই হবে। আচ্ছা এটা হিটাচিটা এটা কোন দেশের? হিটাচি ম্যাডাম জাপানিজ ব্র্যান্ড। আচ্ছা এটা অরিজিনাল জাপানের মধ্যে রয়েছে। আচ্ছা এটার ওয়ারেন্টি সম্পর্কে একটু বলে দেন আপু। ম্যাডাম 1 বছর ফুল। আচ্ছা সার্ভিস 1 বছর। এটার সার্ভিসটা কেমন হবে? হোম সার্ভিস হবে নাকি এটা নিয়ে আসতে হবে? হচ্ছে নিয়ে আসতে হবে। আচ্ছা বা যে কোনো আমাদের বেস্ট ইলেকট্রনিক্সের শোরুম রয়েছে সেখানে গেলেই সেটা করে দিবে। যদি ইনকেস কোনো প্রবলেম হয়ে যায় সেক্ষেত্রে এটা হবে। তো আমি আরেকটা মডেলের মধ্যে দেখাই দিচ্ছি। আরেকটা মডেল, এটা কিন্তু অনেক সুন্দর একটা মডেল, এবং এটার ওয়াটেজটা অনেক বেশি। এটা হচ্ছে 2200 ওয়াট। আচ্ছা আর এটার সাথে অ্যাকসেসরিজ আছে আরো, আগেরগুলো যেমন ছিল ঠিক তেমনই। আর এটার যেই ম্যাডাম হ্যান্ডেলটা এটা হচ্ছে স্টিল, এটা আরো বেশি মরিচা ধরবে না। আচ্ছা স্টেনলেস স্টিলের। আচ্ছা আরো অ্যাকসেসরিজ আছে, আরো 3টা থাকবে। আর এটা হচ্ছে ম্যাডাম আরেকটা ফ্যাসিলিটিস আছে, যেটা হচ্ছে ম্যাডাম এটা হ্যাপা ফিল্টার দেওয়া আছে, যেটা হচ্ছে আপনার ডাস্ট ক্লিন করার সাথে সাথে রুমের যে ব্যাকটেরিয়া ভাইরাস ওইটাও। আচ্ছা হচ্ছে আপনি যে কোনো জায়গায় মুভ করতে পারবেন, এই হুইল সিস্টেম আছে, এবং এই হ্যান্ডেলটা যেটা আপনি চাইলে ছোট বড় করতে পারবেন। ওকে করা যাবে। আচ্ছা এটা হচ্ছে 2200 ওয়াট। আচ্ছা এটা প্রাইসটা বলে দেন। এটার প্রাইস হচ্ছে 19,400, 500 টাকা ডিসকাউন্ট দিয়ে 18,900। আচ্ছা তো আশা করছি আজকের এই ভিডিও আপনাদের কাছে ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তো অবশ্যই আপনারা চলে আসবেন বেস্ট ইলেকট্রনিক্স শোরুমে। তো আমি এখান থেকেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।